কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন করে কিছু নতুন আশা জাগায়। আপন ভেবে কাউকে মনের কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে, যা কষ্ট তুমি কখনোই সহায় করতে পারবে না। প্রতিটা জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে, সেখানে কিছু অবসরলতা আর কিছু বর্ণতা মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়, যা কেউ দেখে না। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসা কথা বলার মতো দুই একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। যে মানুষটা হাজারো কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটাকে মনে রাখতে পারে, সেই সত্যিকারের অর্থে ও প্রিয় মানুষটাকে ভালোবাসে, ও কখনো তাকে ভুলতে পারে না। হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকাইতে পারেন। মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে ভাবি, শুধু তোমাকে সবসময় অনুভবে স্বপ্ন দেখি, তোমাকে চোখের প্রতি পলকে আপন ভাবি, তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে ও বিশ্বাসে বিশ্বাস করি। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। আমি চললাম আজ অনেক দূরে, জানি না কোন কারণে এভাবেই গেলি আমায় একা করে, তাই আমিও চললাম সেই পথে যেখানে থেকে কেউ কখনো আসেনি ফিরি। সুখের নামের ময়না পাখিটি হয়তো আর কখনোই আসবে না ফিরে আমার মনের ছোট্ট ঘরে। জানি না কি ভুল ছিল আমার, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়ে ফেলেছি তোমায়। যদি জানতাম তোমার কষ্ট কারণ হব আমি, তোমার এক ফোঁটা অশ্রুর কারণ হব আমি, তবে সত্যি বলছি কখনোই আসতাম না তোমার জীবনে, শুধু দূর থেকে ভালোবেসে যেতাম তোমায়। যারা খুব সহজে মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়, আর তাদের সবচেয়ে আপন হয়ে ওঠে দুটি চোখের জল।